লালমুনিয়া, সবুজ বাঁশপাতি, দেশি চাঁদের ঠোঁট সহ নানান বিরল প্রজাতির পাখি রয়েছে অজয়ের পাশের জঙ্গলে। বন দপ্তরের সমীক্ষায় উঠে এলো এমনই তথ্য। বর্ধমান বন বিভাগের উদ্যোগে মঙ্গলবার এবং বুধবার চলছে বিরল প্রজাতির পাখিদের গণনা। মঙ্গলবার সকাল থেকে দুর্গাপুর বনাঞ্চলের বনকর্মীরা কাঁকসার দেউলে অজয় নদের কিনারায় পক্ষী প্রেমীদের সঙ্গে নিয়ে এই সমীক্ষা চালায়। নৌকায় চেপেও চালায় সমীক্ষা। এখানে উপস্থিত ছিলেন শিবপুর বিট অফিসার অনুপ কুমার মণ্ডল সহ বনকর্মীরা। লালমুনিয়া, মাছরাঙা, সাদা বক, ফিঙে, হাড়ি চাচা সহ 10 রকমের বিরল প্রজাতির পাখির দেখা মিলেছে বহু পরিযায়ী পাখিরও। বুধবার দামোদর নদীর পাড়ে মোবারকগঞ্জেও চলবে এই সমীক্ষা। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখার জন্য সবকিছুরই প্রয়োজন। পাখিদের সংখ্যা নিয়েও প্রতি বছর গণনা হয়। সেই সমীক্ষা থেকে বহু বিরল প্রজাতির পাখির দেখা মেলে। সেই পাখি কত রয়েছে তাও গণনা করা হয়। বিরল প্রজাতির পাখিদের সুরক্ষিত রাখতে বিশেষ নজরদারিও চালানো হয়। বর্ধমান বন বিভাগের বিএফও সঞ্চিতা শর্মা বলেন, বন দফতরের উদ্যোগে স্বেচ্ছাসেবী সংস্থা এবং পক্ষী প্রেমীদের সঙ্গে নিয়ে শুরু হয়েছে পাখিদের সমীক্ষা। বিশেষ করে বর্ধমান বন বিভাগের কাটোয়া বনাঞ্চল, বর্ধমান বনাঞ্চল এবং দুর্গাপুর বনাঞ্চলে এই সমীক্ষায় জোর দেওয়া হয়েছে। দুর্গাপুর রেঞ্জের অজয় নদের ধার এবং দামোদর নদের পাশের জঙ্গলে বিরল প্রজাতির পাখিদের সংখ্যা কত রয়েছে সেগুলি দেখা হচ্ছে। যে এলাকায় রয়েছে বিরল প্রজাতির পাখি, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে সেই এলাকায় বিশেষ নজরদারি চালানো হবে। जहाँ जहाँ बर्ड्स लार्ज नंबर पे मिलते हैं, तो दुर्गापुर एरिया में ये दो साइट्स में हो रहा है, एक अजय रिवर के पास में और एक दामोदर रिवर के पास में। और ख़ास करके जहाँ पे जंगल के अंदर भी जो वाटर बॉडीज़ हैं उसमें भी ये काउंटिंग होगा। और दामोदर रिवर की साइड में आमला झोरा और मुबारकगंज की साइड में हम करेंगे, और अजय रिवर के पास में जो जंगल का एरिया है वहाँ पे करेंगे। होपफुली ये एक्टिविटी पिछले साल की तरह ही एक फ्रूटफुल एक्टिविटी हो, और हमें एट द एंड ऑफ दिस बर्ड काउंटिंग हमें एक्चुअल नंबर ऑफ माइग्रेटरी बर्ड्स एंड वाटर बर्ड्स जो इस इकोसिस्टम में आते हैं उसका एक्चुअल नंबर हमारे पास आ सके, सो दैट इट कैन बी यूज फॉर ऑफिशियल डॉक्यूमेंटेशन एंड फर्दर रिसर्च पर्पसेस। ब्यूरो रिपोर्ट, न्यूज हंट। স্বাস্থ্যই সম্পদ, হেলথ ইজ ওয়েলথ। আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির অ্যাশিওর ওয়েলনেস ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। অ্যাশিওর ওয়েলনেস ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, আ ফ্র্যাঞ্চাইজি অফ লুপিন ডায়াগনস্টিক। এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 শারদাপল্লী সাগরিকা, গ্রাউন্ড ফ্লোর, 54 ফুট রোড, বেনাচিটি, দুর্গাপুর 713213। ফোন নাম্বার 6295507969, 034325480991।